हो जाएगा ना। हाँ 20 मिनट बोला 10 मिनट में कैसे उतरा, वो हवा के कारण। ये बाढ़ এসে গেছি বনচুগড়ি ওয়াটারফলসে। চলো ওয়াটারফলসটা দেখি। যেতে যেতেই বাঁ দিকে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে ফলস, আকর্ষণ করার মতো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে প্রতি লোকের 50 টাকা করে। এইটা এখান দিয়ে ঢুকতে হবে টিকিট কেটে। এটা হলো এখানের ভিউ পয়েন্ট। এখান থেকে সব থেকে সুন্দরভাবে ঝর্ণাগুলো দেখতে পাওয়া যাবে। স্কিল আছে, ওপর থেকে দড়ি ধরে ঝুলে যাওয়ার মতো আছে। আর এখানে মাত্র 200 টাকা দিয়ে এর মাঝখান দিয়ে হেঁটে আসার একটা খেলার মতো জিনিস আছে। আর ওপর থেকে দেখতে পাচ্ছি এই যে দড়িটা আছে, এই দড়ির ওপর থেকে ঝুলে ঝুলে যাওয়া যায়। বাহ, অসাধারণ। একটা ভিউ পয়েন্ট রয়েছে, এখন ভিউ পয়েন্টে গিয়ে দেখবো ভিউ পয়েন্টের থেকে। ফোন কর না একটা এই তো আর গেছি প্ল্যান্ট কনজারভেটরি।
এই গার্ডেনে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা প্রতি পার্সনের জন্য। নানা ধরনের গাছ, নানা ধরনের ফুল এখানে আছে। बैठा है ना वहाँ से पूरा गैंडोक देखेगा ऊपर से। हाँ पूरा। अच्छा, এখানে জুতো খুলে যেতে হবে। এইদিকে কথা